এটা হচ্ছে অল্টো গাড়ি, বুঝলে? এর কমন জিনিস, একটা সামান্য কমন জিনিস, কিন্তু তার জন্য বিটকেল বিটকেল সাউন্ড দেয় গাড়িটা। মনে হয় কি একটা সাউন্ড দিচ্ছে। কেসটা আমি তোমাদের দেখাচ্ছি। গাড়িটা কিন্তু স্টার্টে আছে, দেখো বোর্ডে সব বাতি সব অফ আছে, ঠিক আছে, কিন্তু গাড়িটার সাউন্ড দেখো, এখানে কিন্তু কোনো সাউন্ড নেই এখন, একদম ম্যানুয়াল কিন্তু গাড়ি, প্র্যাকটিক্যালে যেরকম থাকে ওরকম। কিন্তু যখন গাড়ি হেডলাইট দেওয়া হচ্ছে না, সাউন্ডটা দিচ্ছে দেখো। একটা হালকা চিন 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 করে সাউন্ড আসে। এটা যখন তোমার রাত্রি চলবে পিক আপে আরো সাউন্ড আসবে। এটা হালকা এরোজ বলে সাউন্ডটা হালকা আসছে। যখন গাড়িটা চলবে বেশি আসবে তখন কিন্তু আওয়াজটা বেশি দেবে। তা কি কারণে হয়? বেল ফ্যান বেল লুজ হলে এটা হয়। ওকে, এই ফ্যান বেল লুজ থাকলে এটা হয়, বুঝলে? এবার গাড়িটা স্টার্ট করে দেখাচ্ছি, টাইট করেছি আমি, বাহ, কিন্তু সাউন্ড নেই, বোঝা গেল? এর কারণে এটা হয়। ওকে।